আসসালামু আলাইকুম দর্শক বন্ধুরা, কেমন আছেন সবাই? দেশ এবং দেশের বাইরে যে যেখান থেকে এই মুহূর্তে আমাদের আজকের এই প্রতিবেদন দেখছেন, আপনাদের সকলকে স্বাগত জানিয়ে শুরু করছি সাফল্য কথার নতুন আরেকটি পর্ব। এখানে প্রচুর পরিমাণ ছাগল দেখতে পাচ্ছেন। এগুলো সব উন্নত জাতের ছাগল। এখানে কয়েকটি জাত দেখা যাচ্ছে, তোতাপুরি, হরিয়ানা, এই ধরনের ছাগলগুলো আমরা দেখতে পাচ্ছি। দর্শক বন্ধুরা, আজকে আমরা চলে আসছি ঢাকার মোহাম্মদপুর বসিলা এলাকায়। যে ফার্মে এসেছি এটি হচ্ছে অ্যাব্রোস অ্যাগ্রো ফার্ম। এই ফার্মের দুজন উদ্যোক্তা একত্রিত হয়ে একটি আধুনিক পরিকল্পিত ছাগলের ফার্ম গড়ে তুলছেন। এখানে প্রায় 1 শতাধিক ছাগল রয়েছে, যেগুলো সব উন্নত জাতের। আজকে আমরা এই ফার্মের যারা স্বত্বাধিকারী তাদের সঙ্গে কথা বলবো। আমরা তাদের মধ্যে একজনকে পেয়েছি, আমির হামজা ভাই। তো তার সঙ্গে কথা বলে তাদের এই পরিকল্পিত খাবারের বিভিন্ন বিষয় আপনাদেরকে জানানোর চেষ্টা করবো। সেই সাথে উন্নত জাতের ছাগলগুলো কীভাবে লালন পালন করতেছেন সেটি জানবো। এবং এখানে যে শেডটি দেখতে পাচ্ছেন, এটি অত্যন্ত আধুনিকভাবে পরিকল্পিত উপায় করা হয়েছে। এটা নিচ থেকে উচ্চতা 7 ফিট, তারপরে শেডের উচ্চতা আরও 10 ফিটের মতো দেওয়া হয়েছে, এবং শেডটার মাছা যে করা হয়েছে সেটাও অনেক পরিকল্পিতভাবে। সব মিলে আজকে আমরা আমির হামজা ভাইয়ের কাছ থেকে জানার চেষ্টা করব তাদের এই খামারের পথ চলা কতদিন থেকে শুরু হয়েছে এবং কী কী জাতের ছাগল রয়েছে, কীভাবে লালন পালন হচ্ছে, কী উদ্দেশ্য নিয়ে ঢাকা শহরের মাঝে এত বড় একটি খামার তারা গড়ে তুলছেন, এই বিষয়গুলো জানার চেষ্টা করবো। আশা করছি পুরো প্রতিবেদন জুড়ে আপনারা আমাদের সাথে থাকবেন। আমরা আজকে একটি আধুনিক পরিকল্পিত ছাগল ফার্মের গল্প আপনাদেরকে জানার চেষ্টা করবো। চলুন শুরু করা যাক। আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম। আমির হামজা, আপনি না? জি, আমির হামজা। জি ভাই, কেমন আছেন? আলহামদুলিল্লাহ, ভালো আছি। ভালো আছেন আপনি? আলহামদুলিল্লাহ। একটু ছাগলের সাথে কি খেলাধুলা করা হচ্ছে? জি জি জি। বিশাল বড় পাঠা এটা। জি। এটা কোন জাতের? এটা শিরোই জাত। এটা তো আমাদের থেকে অনেক উচ্চতায় হয়। এটা অনেক উচ্চতা হয় এবং সবচেয়ে বড় হয় বিটল এবং শিরোই। তার মধ্যে এটা হচ্ছে শিরোই। এর উচ্চতা বা হাইটে কত ফিট আছে এটা? ওর হাইট আছে প্রায় 40 ইঞ্চি, লাইভ ওয়েট আছে ওর 120 কেজি। এত বড় পাঠা এখানে রাখা কেন? প্রজনন করানোর জন্য, মানে আমাদের নিজস্ব যে ছাগলগুলো আছে এগুলোকে প্রজনন করানোর জন্য। আরেকটা দেখতে পাচ্ছি, ওটা জি, কিসের? ওটা হচ্ছে তোতাপুরি ছাগল। এটা তোতাপুরি না? এটা বিশাল বড়। এটার এই মুখের ভ্যানটা নিচের পাটিটা একটু উপরে থাকবে, এই কারণে এটাকে তোতা পাখির মতো দেখতে, মুখটা অনেকটা। এখানে মোট কতগুলো ছাগল আছে এখন? এখানে প্রায় আমাদের 100-র মতো ছাগল আছে। কোন কোন জাতের আছে এগুলো? এখানে আমাদের অধিকাংশ ছাগল উন্নত ক্রস জাতের ছাগল, তোতাপুরি ক্রস, হরিয়ানা ক্রস, খামার উপযোগী যে ছাগলগুলো সেই ছাগলগুলোই আছে এখানে। এগুলো কি করা হয়েছে এখানে? এখানে খাবারের শেড করা হয়েছে। এখানে আমরা খাবার দেই, ভুসি দেই, আবার আপনার কাঁচা ঘাস দেই। এই কাঁচা ঘাস এটার মধ্যে দেই, এখান থেকে ওরা খাবারটা খায়। এতে খাবারটা নষ্ট হয় না। জমিতে ঘাসও পাচ্ছে এরা? ঘাস? জি জি, এখানেও জমিতে ঘাস আছে এবং আমাদের বাইরেও ঘাস আছে। যে এই জমিগুলো আছে আমাদের, ওখান থেকেও আমরা খাবার এনে দিই। এটা কোন জাতের? এগুলো মূলত হরিয়ানা ক্রস থেকে আসছে। এগুলো ট্যাগিং করে দিছেন? জি জি, ট্যাগিং থাকলে একটু সুবিধা হয়, রোগ বালাই সম্পর্কে বা ওর বিস্তারিত সম্পর্কে আমাদের জানতে একটু সুবিধা হয় আর কি। এটা হচ্ছে হরিয়ানা জাতের। এটা প্রেগনেন্ট আছে? হ্যাঁ, এটা প্রেগনেন্ট আছে, প্রায় 4 মাসের কাছাকাছি প্রেগনেন্ট আছে। প্রেগনেন্ট ছাগল কতগুলো আছে? প্রেগনেন্ট ছাগল এখানে আমাদের প্রায় 30টার মতো হবে। ওটা তো অনেক সুন্দর। হ্যাঁ হ্যাঁ, ওটা হচ্ছে তোতাপুরি ছাগল। তোতাপুরি। এটাও প্রেগনেন্ট আছে প্রায় 4 মাসের মতো। ওর ওইটা হচ্ছে প্রায় 70 কেজি। গাভীন ছাগলগুলো সাধারণত আমরা 20,000, 22,000 টাকা, 25,000 টাকা, 30,000 টাকা এরকম বিক্রি করি। বাচ্চা কতগুলো এখন? বাচ্চা আছে আমাদের এখানে তাও 30-40টা আছে এখন। বাচ্চাগুলো সাধারণত আমরা 8,000, 10,000 টাকা এরকম দামে বিক্রি করি। খামারটি অত্যন্ত আধুনিক করা হয়েছে। জি। এই খামারের পথ চলা কতদিন হলো এবং কতজন মিলে এই খামার পরিচালনা করছেন? কিভাবে শুরুটা? আমাদের শুরুটা হচ্ছে আমার বড় ভাই জিয়াদ ভাই। আমাদের উদ্দেশ্য হচ্ছে যে একটি পরিকল্পিত খামার করা, তো সফল উদ্যোক্তা হওয়া আর কি। ওনার সাথে গল্প একবার করতে করতে আমরা চিন্তা করলাম যে এরকম একটা খামার করলে ঢাকার ভিতর কেমন হয়, সেইভাবেই মূলত এই খামারটা করা আর কি। কত বছর হলো? খামারটির বয়স হচ্ছে আপনার মোটামুটি প্রায় 7-8 মাস। ছাগল পালনের আগে তো অনেক কিছু হয়তো জানতে হয়েছে। জি জি, অবশ্যই অবশ্যই। কিভাবে এগুলো জানলেন? ছাগল সেক্টরে মোটামুটি প্রায় 4 থেকে 5 বছর নিজে ব্যক্তিগতভাবে ছাগল লালন পালন করতেছি। আমার উপর হয়তো ভরসা রেখে হয়তো আমার বড় ভাই একসাথে আমরা খামারটা করা আর কি। শুরুতে কতগুলো ছাগল নিয়ে আসছেন? শুরুতে আমরা মোটামুটি প্রায় 40টা ছাগল আনছিলাম। এখন বর্তমানে খামারটি কিভাবে পরিচালনা হচ্ছে? আমাদের খামারটি হচ্ছে আমরা ঘাসের উপর নির্ভর করে। আমাদের এখানে ঘাসের জমি আছে, প্রতিদিন ওদেরকে ঘাস কেটে দেই। কি ঘাস এটা? এটা হচ্ছে নিপিয়ার আছে, এখানে জার্মান ঘাস আছে। দানাদারটা কি পরিমাণ দিচ্ছে? দানাদারটা প্রতি ছাগলকে 200 গ্রাম করে দিচ্ছি। তো আমরা একটু শেডের ভিতরে যাব, শেডটা দর্শকদের দেখাবো। এটা সিঁড়ি? জি। তো অনেক উচ্চতায় করা হয়েছে। কত ফিট উচ্চতায়? 7 ফুট উচ্চতা। 7 ফুট? জি জি। কারণটা হচ্ছে যে ছাগলের একটা গ্যাস হয়,
তো যত উচ্চতা দেবে ওই ঘ্যাসটা আর ছাগলের কাছে আসবে না, এই কারণেই আপনার এই উচ্চতা দেওয়া। এখানে কোন পাটটাতে কি রাখার জন্য করছেন? এই পাশটা আমি দেখতে পাচ্ছি একটু পাট করে করা। জি জি, এখানে আমাদের রিসেন্টলি যে বাচ্চাগুলো হয়েছে আমরা এই পাটটাতে এখানে রাখি। এই পাটটাতে হ্যাঁ, নতুন বাচ্চা নতুন বাচ্চা যেগুলো 2-1 দিনের মধ্যে হয়েছে বা 1 সপ্তাহ 15 দিনের ভিতরে হয়েছে, এখানে এই বাচ্চাগুলো রাখি। এটাতে ধরুন কিছু ছাগল রাখি, যেমন আজকে হয়তো বাচ্চা দিবে এইরকম, মানে যেগুলো বাচ্চাদের সময় হয়েছে একবার সময় চলে আসছে, যেমন আজকে বাচ্চা দিছে এই ছাগলটা, এই জন্য এটাকে এখানে রাখছি। এটা নিচের মাছাটা কি ব্যবহার করছেন আপনারা? এটা প্লাস্টিকের মেট। এটা তো অত্যন্ত ব্যয়বহুল হয়েছে হয়তো একটু, তবে এটা একটু উপকার হয়, নষ্ট হয় না। এবং এখানে কি প্রসব করলে নিচে পড়ে যাবে? নিচে পড়ে যাচ্ছে আর কি। ঘরটা অত্যন্ত ঠান্ডা। পরে শীত দেওয়া হয়েছে, এই শীতে আপনার গরমকালে আপনার ঠান্ডা হয় আর শীতকালে মোটামুটি একটু গরম পড়ে। কত স্কোয়ার ফিটে করা হয়েছে ঘরটা? 70 বাই 20 স্কোয়ার ফিট আছে। এগুলো রাখা যাবে এখানে প্রায় 150 পিস রাখা যাবে। ওই পাটটা তো কিছু যেগুলো একটু নতুন আসে খামারে, এই ছাগলগুলো এখানে রাখা। এটা দিনের কতটুকু সময় এখানে থাকে আর নিচে কতটুকু থাকে? দিনে তো ধরুন যে আপনার সকালবেলা ওদেরকে আমরা ছেড়ে দেই, ছেড়ে দেওয়ার পরে ধরুন কিছুক্ষণ খাবার টাবার খাইলো, যখন একটু রোদ হয় তখন আবার উপরে উঠিয়ে দিই। উঠিয়ে দেওয়ার পর ফ্যানটা চালিয়ে দেই, ফ্যানটা চালিয়ে দেওয়ার যখন আবহাওয়াটা ঠান্ডা হয়ে যায় তখন ফ্যানটাও বন্ধ করে দিই। রাতে কি এরকম ফাঁকাই থাকে না নিচে? না, আমরা আবহাওয়ার উপর, যেমন যদি আবহাওয়া একটু বাতাস থাকে, বেশি ঝড়ো বাতাস থাকে, তাহলে আমরা পাশে তেরপল দিয়ে দিই। আর যখন আবহাওয়াটা ঠিক থাকে তখন আমরা খোলামেলাই রাখি। আমরা তো শেড দেখলাম, খামারটি দেখলাম, খুবই সুন্দর। আসলে আপনাদের উদ্দেশ্যটা কি ছিল এই ছাগল নিয়ে? আমাদের উদ্দেশ্য ছিল সফল উদ্যোক্তা হওয়া, খামার উপযোগী ছাগল তৈরি করা এবং সারা বাংলাদেশেই আমাদের এই খামার উপযোগী ছাগলগুলো প্রান্তিক খামারিদের মাঝে পৌঁছে দেওয়া। আমাদের খামারটির বয়স তো 7-8 মাস, তো সেই দিক থেকে আমরা মোটামুটি ভালো একটা রেসপন্স পাচ্ছি। ছাগল লালন পালনটা ধৈর্যের একটা কাজ। এখানে কেউ যদি নতুন শুরু করতে যায়, তাকে অন্তত আপনার 2 থেকে 3 বছর তাকে ধৈর্য ধরতে হবে। প্রাথমিক অবস্থায় আপনি যে ছাগলগুলো আনবেন সেগুলো হয়তো আপনার খামারে ওইরকম শুট করবে না। ওরা আস্তে আস্তে যত দিন যাবে তত আপনার বাচ্চা বেশি দিবে, খাবারটা মানিয়ে নিতে পারবে, অসুখ বালাই কম হবে। তো অ্যাগ্রো সেক্টরে তো অনেক কিছু আছে, বিশেষ করে আপনার ছাগলটা সিলেক্ট করলেন। ছাগলটা মূলত গরিবের গাভী বলা হয়, কারণ গরু যদি আমরা পালি তাহলে সেই ক্ষেত্রে আমাদের জায়গাও বেশি প্রয়োজন হয়, আবার অর্থেরও বেশি প্রয়োজন হয়, কিন্তু ছাগল কিন্তু অল্প অর্থে অধিক লাভবান হওয়া যায়। অনেকে তো দেশি ছাগলটাকে প্রাধান্য দেয় বেশি, কিন্তু আপনারা উন্নত জাতটাকে বাছাই করেছেন। উন্নত জাতটা বাছাই করার কারণ হচ্ছে এর মাংস বেশি দেয়, দুধ বেশি, ভালো একটা দামও পাওয়া যায়। প্রজননটা কি এখান থেকে হচ্ছে? জি, প্রজননটা আমাদের এখান থেকে, আমাদের নিজস্ব পাঠা আছে, ওই খামার থেকেই হচ্ছে। এখানে কতগুলো ছাগল লালন পালন করার ইচ্ছা রয়েছে? আমাদের এখান থেকে মোটামুটি আমরা 200 ছাগল লালন পালন করার ইচ্ছা আছে। যখন 200 ছাগল হয়ে যাবে তখন কি করবেন? তখন আমাদের ইচ্ছা আছে আমাদের খামার থেকে আমরা প্রান্তিক খামারি যারা আছে ওদের কাছেও দিব। অনেকে আগ্রহ দেখায় যে নেওয়ার জন্য, ওদেরকেও দেওয়ার ইচ্ছা আছে আমাদের। দেখাশোনার কাজগুলো কে করে? আমি আছি এখানে, এছাড়াও আমাদের 2জন লোক আছে, ওরাও করে। সকাল থেকে সন্ধ্যা কি করণীয় থাকে? সকাল থেকে প্রথমে আমরা ওদেরকে সাইলেজ দিই, সাইলেজ দেওয়ার পরে ওদেরকে আমরা একটু পানি খাওয়াই, পানির পর কিছু ভুসি দেই, চরমভূমিতে ছাড়ার আগে কিছুক্ষণ রেস্ট নেই, তারপর একটু যখন রোদটা কম থাকে তখন ওদেরকে আমরা চরমভূমিতে ছেড়ে দেই। চরমভূমিতে ছেড়ে দেওয়ার পর আবার ওদেরকে নিয়ে আসি খামারে, আবার বিকালবেলা একটু ছাড়ি। ছাগল নিয়ে আসার পর অনেক ছাগলে বাচ্চা দিয়েছে। জি জি জি। কেমন বাচ্চা? এগুলো কি একটা দেয় না দুইটা তিনটা? আমাদের এখানে অধিকাংশ ছাগলগুলি 2টা করে বাচ্চা দেয়। এই অল্প সময় কি মনে হচ্ছে ছাগলটা কি আপনাদের কাছে লাভজনক হবে? জি আলহামদুলিল্লাহ, ছাগল লালন পালন লাভজনক। আপনার যদি ভরাট জমি থাকে, উঁচু জমি থাকে, তাহলে ইনশাআল্লাহ বাংলাদেশে ছাগল লালন পালন খুবই লাভজনক। এখানে তো অনেক টাকা ইনভেস্ট করে হয়তো ফার্মটি শুরু করা হয়েছে, এটা আসলে প্রফিটে যাবে কত বছর পর? এর থেকে আমরা যদি সফল হতে চাই তাহলে অন্তত 2 বছর আমাদের থাকতে হবে এর মধ্যে। এই জায়গাটা কি আপনার নিজস্ব না লিজ? না, লিজ দাও। কত বছরের জন্য নিয়েছেন? 10 বছরের জন্য। একটু রোগের বিষয়ে বলতেন। সাধারণত বেশি যে রোগগুলো দেখা যায়, নিউমোনিয়া, জ্বর, পিপিআর, খুরা রোগ, এই রোগগুলো বেশি ছাগলের দেখা যায়। এখানে কি কোনো রোগ হয়েছিল এরকম? আলহামদুলিল্লাহ আমাদের ছাগলের এখনো কোনো রোগ বালাই হয় না। তো এখন তো আপনার পর্যাপ্ত ঘাস খাওয়াচ্ছেন, দানাদারও কিছু দিচ্ছেন। জি। এতে করে একটা ছাগল প্রতি দৈনিক খরচ কেমন? নতুন অবস্থায় আমাদের প্রতি ছাগলের 30 টাকা খরচ হয়। এতগুলো ছাগল এখন আপনারা লালন পালন করেছেন, এখান থেকে আসলে অনেকে তো কেনার ইচ্ছা পোষণ করে, অনেকে শহরের কাছ থেকে। জি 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 জি। তো সেক্ষেত্রে আপনাদের সেলসের জন্য কোনো চিন্তা বাড়ে? সেলসের এখনো ওইরকম ভাবে চিন্তা করি না, তবে কেউ যদি আমাদের ফার্ম ভিজিট করে, কেউ যদি আমাদের কাছে চায়, তাহলে অবশ্যই আমরা দিব তাদেরকে ছাগল। ভবিষ্যতে আসলে চিন্তা ভাবনা কি করছে? ভবিষ্যতে চিন্তা হচ্ছে আমাদের এখানে একটি সফল খামার তৈরি করা, যেখানে অনেক লোকের কর্মসংস্থান হবে, অনেক মানুষ কাজ করবে, মানে দেশের অর্থনীতিতে আমরা একটা ভূমিকা রাখার চেষ্টা করি আর। আমির হামজা ভাই, আপনাকে অসংখ্য ধন্যবাদ। যেহেতু খামারটি নতুন, ভবিষ্যতে হয়তো আরো অনেক ইনফরমেশন দর্শকদের আমরা দিতে পারবো। আপনার শারীরিক সুস্বাস্থ্য কামনা করছি, সেই সাথে আপনাদের অ্যাব্রোস অ্যাগ্রো ফার্মের
সামনের দিনে যে লক্ষ্য করেছেন সেটি যেন সফলভাবে আপনারা বাস্তবায়ন করতে পারেন, এই আশাবাদ ব্যক্ত রেখে আমাদের দর্শক বন্ধুদের পক্ষ থেকে অসংখ্য ধন্যবাদ জানিয়ে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম। দর্শক বন্ধুরা, একটা কথা আছে, কান টানলে মাথা আসে। এই যে ছাগলের ক্ষেত্রে একই অবস্থা। এত বড় ছাগল আসলে কন্ট্রোল করা খুবই মুশকিল, তবে এদের এই যে কান দুইটা ধরলে এরা হচ্ছে কাবু হয়ে যায়। এদের এত শক্তি যে এদেরকে আটক করাই মুশকিল। এটা নাকি 120 কেজি ওজন হবে, এটাও এরকম কাছাকাছি ওজন। দর্শক, আমরা একটা আধুনিক পরিকল্পিত খামার আপনাদেরকে দেখালাম। এই খামারটি সবেমাত্র শুরু হয়েছে। আমাদের দেশে অসংখ্য শিক্ষিত উদ্যোক্তারা এখন আসতেছে এ ধরনের খামার করার জন্য, এবং এটা করে আসলে নিজেদের যেমন কর্মসংস্থান তৈরি হচ্ছে, পাশাপাশি এখানে আরও 2-4 জনের কর্মসংস্থান তৈরি হচ্ছে। এতে করে বেকারত্ব দূরীকরণের যে একটা মাধ্যম সেটি কিন্তু সৃষ্টি হয়ে যাচ্ছে, এবং আমাদের দেশের অর্থনীতিতে এটি একটি বড় ভূমিকা রাখবে বলে আমরা মনে করি। আমরা আশা করব যারা আপনারা শিক্ষিত উদ্যোক্তা রয়েছেন, যারা এই সেক্টরে আসতে চান, তারা যদি একটু ছাগল পালন সম্পর্কে জেনে বুঝে এর খাদ্য ব্যবস্থাপনা, এর বাসস্থান, এর রোগবালাই, এগুলো জেনে যদি শুরু করা যায়, অবশ্যই এটি আপনাদের জন্য লাভজনক হবে। দর্শক, এই ছিল অ্যাব্রোস অ্যাগ্রো ফার্মের ছাগল পালন নিয়ে আমাদের আজকের এই প্রতিবেদন। আপনাদের আশেপাশের সফলতার গল্পগুলো আমাদের জানিয়ে দিন। আমাদের সাফল্য কথা টিম চলে যাবে আপনাদের কাছে। ধন্যবাদ সবাইকে।